হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো আমি কিভাবে নতুন আপনি যে রিংটোনগুলা কখনো আপনি হয়তো শুননে নেই আর কখনো দেখে নেই, এরকম কিছু অ্যাপটা দেখাবো। সেটা আমি পরে ইনস্টল করে দেখাবো। এই অ্যাপটার ভিতরে কমপক্ষে 60 থেকে 70 হাজার রিংটোন পাবেন। তো চলুন শুরু করা যাক। তো ভিডিওটি যাওয়ার আগে বলে নিচ্ছি, আমার এই চ্যানেলে ভাবেন আপনারা মোবাইল রিলেটেড টিউটোরিয়াল টিপস অ্যান্ড ট্রিক্স। তো চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে নেই, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো আমরা চলে যাব অ্যাপের ভিতরে গিয়ে এখানে অ্যালাউ পারমিশন করে দেব। আর তারপরে এখানে অ্যালাউ করে দেব, কিছু পারমিশন চাইবো, সেগুলো অ্যালাউ করে দেব। আমরা অলরেডি ঢুকে গেছি। দেখুন এখানে হাজার হাজার 70 থেকে 80 হাজার দেখুন গিটার মিটার যত আমরা যে কোয়ালিটিগুলো সব বিভিন্ন কোয়ালিটির রিংটোন আপনি এগুলা ভিতরে 60 থেকে 70 হাজার রিংটোন পাবেন। দেখুন সব ধরনের রিংটোন এখানে পাবেন। দেখুন অভাব নাই, হাজার হাজার রিংটোন। তো এখানে আমরা নিচে স্ক্রল করে যাব। আপনারা এইখানে যে তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এই যে প্লে চিহ্নটা, এখানে ক্লিক করে আমরা প্লে করে শুনতে পারবেন। অনেক সুন্দর সুন্দর রিংটোন দেখুন এভাবে শুনতে পারবেন একটার পর একটা। তো আমি এখন শোনাচ্ছি না, কারণ আমাকে কপিরাইট ক্লেম দিতে পারে, তাই আমি দেখিয়ে দিচ্ছি এখানে। তো দেখুন হাজার হাজার রিংটোন এই যেখানে নামতে থাকবে। একটু লোডিং নিচ্ছে কারণ আমার এখানে নেট চলো একটু। দেখুন অভাব নাই। তো আপনারা প্লে ভিতরে ক্লিক করে আপনারা শুনতে পারবেন। এখানে সাইডে লাভ লেখা আছে, হয়তো লাভ দিতে বলছে, আপনার ইচ্ছা। এই যে এখানে দেখুন কত কেবিএস এই রিংটোনটা, কত কেবিএস 222.59 কেবিএস, ঠিক আছে। তো এই যে এখানে লাভ দিতে বলছে, এখানে সাইডে আবার শেয়ার আছে, শেয়ার করতে পারবেন আপনারা। তো এখানে কিন্তু শেয়ার বাটনে ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। ওই যে এই যে বিভিন্ন অ্যাপের ভিতরে ওই যে বিটমেট আছে, এখান থেকে ডাউনলোড করতে পারবেন। বাকি এখান থেকে ডাউনলোড করতে পারেন। এই যে উপরে ডাউনলোড অপশন, তারপরে সেট অ্যালার্ম, সেট নোটিফিকেশন, ঠিক আছে, সেট রিংটোন, সেট কন্ট্যাক্ট, সব কিছুই এখানে পাবেন। তো আমরা কন্ট্যাক্টও সেট করতে পারবেন, যে কাছে পার্সোনাল কোনো কন্ট্যাক্ট নাম্বার থাকলে যে এই কন্ট্যাক্ট থেকে এই রিংটোনটাই বাজবে, তো ওখান থেকে সেভ করতে পারবেন। এখন কীভাবে এটা সেভ করবেন আমি দেখাচ্ছি। এই রিংটোনটা যেমন সেভ করবেন আপনি, যেখানে যেমন আমি সেভ অ্যালার্ম সেভ করবো, এটাকে কেটে দিবেন, আর আসলে কেটে দিবেন উপরে এই যে ক্রস দিয়ে দিলাম আমি। তো এই যে দেখুন এখানে সেভ হচ্ছে, অ্যালার্মে সেভ করলাম আমি অ্যালার্ম। তো এখানে পুরোপুরি ফুল ভরে যাবে, তারপরে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখুন এটা পুরো সেভ হয়ে গেছে। এখন এটাকে অ্যালাউ করে দিতে হবে, নোটিফাই সিস্টেম সেটিং, ব্যাক যাব। এখান থেকে এভাবে আপনারা সব ধরনের রিংটোনগুলো সেভ করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন। তো আমি এবার কি করব, দেখুন হাজার হাজার রিংটোন। তো আমি এবার ব্যাগে চলে যাব। এবার অ্যাপটি ডাউনলোড করব। আমি অ্যাপটি ডাউনলোড করে দেখিয়ে দেবো কীভাবে অ্যাপটি ডাউনলোড করবেন। তো অ্যাপটির নাম হচ্ছে দেখুন অ্যাপটির নাম টপ 2021 রিংটোন, নতুন একবারে 2021 সালের। তো আমার ডাউনলোড করা আছে, তো এখানে ওপেনে যাব, ঠিক আছে। আমি ওপেনে যাব। তো দেখুন ভিডিওটি কিন্তু ভালো লাগলো, অবশ্যই একটি লাইক দিবেন।